হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আর আপনি জানেন, অলরেডি বুঝে গেছেন কোথায় চলে আসছি। হ্যাঁ, আমরা চলে আসছি এমএস ট্রেডিংসে। আর আমাদের সাথে আছে এমএস ট্রেডিং ওনার তানজিম ভাই। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন? জি। সো ভিউয়ার্সরা, আমরা কিন্তু তানজিম ভাইয়ের কেন আসি সবাই জানেন, যে আমি চলে আসি কিন্তু বিশেষ করে বাইক কেয়ার প্রোডাক্ট নিয়ে আলোচনা করার জন্য। আর তানজিম ভাই আমাদেরকে মানে একটা বাইকের ভালো প্রোডাক্ট নিয়ে আসার সময় আমাদেরকে দেয়, আলোচনা করে, সেটা ভালো লাগে। সো এমএস ট্রেডিং অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আপনার যে কোনো স্থান থেকে মিরপুর 10 নম্বর চলে আসবেন। মিরপুর 10 নম্বর ফলপট্টির মসজিদের গলিতে সোজা সামনে চলে আসবেন, হাতের বাঁ পাশে এমএস ট্রেডিং পেয়ে যাবেন। খুঁজে পেতে কষ্ট হলে স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিবেন, তানজিম ভাই আপনাদেরকে সহায়তা করবে, কীভাবে আসবেন সেটা বলে দিবে। ওকে। তাছাড়া একটা ভালো কথা বলে দিচ্ছি, এমএস ট্রেডিং কিন্তু সবসময় হয়তো আপনারা জানেন যে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সে মূলত এটা একটা ইম্পোর্টার মানে হোলসেল বিজনেস করে উনি। যারা চাচ্ছেন ব্যবসা করুন তারা নিতে পারেন। আর তাছাড়া যদি কারো পার্সোনালি কোথাও পাচ্ছেন না বা আপনার এলাকায় প্রোডাক্টটা পাচ্ছেন না, আপনি খুচরা যাচ্ছেন, স্ক্রিনে নাম্বার নক করলে তানজিম ভাই আপনাদের হেল্প করবে সেটা ইনশাআল্লাহ মানে পাওয়ার জন্য। সো ভিডিওটি শুরু করবো। আজকে আরও কিছু প্রোডাক্ট আলোচনা করবো ইনশাআল্লাহ, যেটা আপনাদের জন্য অবশ্যই হেল্পফুল হবে। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভাই আপনি বলে দেন না যে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করার জন্য। ভাই অবশ্যই যদি মোটোকেয়ারের প্রোডাক্ট যাদের ভালো লাগবে, জি, তো অবশ্যই আপনি ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং কি যারা মানে ফেসবুক থেকে দেখবেন, অবশ্যই আপনারা পেজটাকে আপনি ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আসলে ভালো জিনিস মানে অবভিয়াসলি সবার মাঝে ছড়াই দেওয়াটাই বেটার। অনেক ধন্যবাদ। আচ্ছা, সো ভিউয়ার্সরা, আসলে এটা আমি বলতে পারতাম, তো বড় ভাই একটু বললো যদি একটু ভালোবাসা বেশি পেয়ে যায়। আচ্ছা, ওকে। সো ভিউয়ার্সরা, আজকে আমরা আলোচনা করবো 3টি প্রোডাক্ট নিয়ে। তো ভাই কি কি নিয়ে আজকে মূলত আলোচনা করবো? আচ্ছা, আমরা আলোচনা করব হলো মোটোকেয়ারের শ্যাম্পু, জি জি, মোটোকেয়ার কুলেন্ট, আর হলো আপনার মোটোকেয়ার ফগয়েল। এখন আমি আসলে কিছু জিনিস যেটা প্রয়োজনীয়, হ্যাঁ, যেটা আমি মোটোকেয়ার ফগয়েল নিয়ে আমাদের আগেও ভিডিও করা আছে, জি জি, ওটা আমরা লিংক দিয়ে দিব ইনশাআল্লাহ। হ্যাঁ, তো অবভিয়াসলি কারণ মোটোকেয়ার ফগয়েলটা অনেক ভালো মানের একটা ফগয়েল, যেটা আপনার হেভি ডিউটি, আপনার 10W রেসিং এটা, হ্যাঁ, রেসিং ফগয়েল 10W সাধারণত অনেক কোম্পানি নাই, বাংলাদেশে খুবই কম। তো তার মধ্যে মোটোকেয়ারের একটা ফগয়েল রেসিং, যেটা আর ফগয়েলটা শুধুমাত্র কিন্তু ফগয়েল না, এটা জাস্ট একটা অয়েল, এটা এরকম না, ফগয়েলের অনেক পারফরমেন্স আছে। যেমন আপনার ব্রেকিং এর ক্ষেত্রেও মানে আপনার ফগটা যে কাজ করে, জি। তো অবভিয়াসলি যদি আপনার কম দামি ফগয়েল ইউজ করেন, আমি বলছি না আপনি মোটোকেয়ার ইউজ করবেন, অবভিয়াসলি ভালো ফগয়েল ইউজ করবেন। মার্কেটে আমি আগেবারও বলছি যে ভালো ফগয়েল আছে, মানে প্রোডাক্টটা শুধুমাত্র সেল করা আমার উদ্দেশ্য না, বাট মানুষকে সচেতন করাও আমার উদ্দেশ্য। ওকে। তো আপনি শুধুমাত্র যে আমি বলবো যে মোটোকেয়ার ভালো তা না, মোটোকেয়ারের থেকেও ভালো প্রোডাক্ট আছে মার্কেটে, আপনি ইউজ করবেন, বাট রিজনেবল প্রাইসের মধ্যে মোটোকেয়ার ভালো। তো আপনি চাইলে মোটোকেয়ার ইউজ করতে পারেন, কিন্তু মানে মার্কেটের যেগুলো নর্মাল ফগয়েল আছে, ধরেন আমি নাম বলছি না, তো এগুলো আস্তে আস্তে আপনার এগুলা মানে আগেও বলছিলাম যে ইঞ্জিন অয়েল দিয়ে তৈরি করা হয়, বাট এগুলা গাত জমায়, যে কারণে আপনার সামনের সাসপেনশনটা কম খেলে এবং কি গাড়ির সামনেটা ভার হয়ে যায়, তখন আপনার ব্রেকিংয়ে ঝামেলা হয়। অবশ্যই অ্যাক্সিডেন্টের অনেক বড় একটা কারণ এই ফগয়েলও হতে পারে, রাইট? ঠিক আছে, দীর্ঘদিন চালানোর কারণে কি যে প্রবলেমটা হয়, কারণ আমাদের গাড়ি চালানোর ক্ষেত্রে পিছনের চাকা ম্যান্ডেটরি না, তেমন জরুরি দরকার হয় না, কিন্তু সামনের চাকা যদি স্লিপ করে তো অবশ্যই আপনি পড়ে যাবেন। কিন্তু পিছনের চাকা স্লিপ করলেও আপনি উঠে যেতে পারেন, কিন্তু সামনের চাকা স্লিপ করলে কিন্তু আপনি পড়ে যাবেন, যার কারণে আপনার সামনের সাসপেনশনটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। ওকে ওকে। তো যার কারণে ফগয়েল অনেক মানে ইম্পর্টেন্ট একটা জিনিস। তো সবাই বুঝেন, কারণ আপনি নিজে একজন বাইকার, এইজন্য ভালো লাগে। অবশ্যই এখন আমি বলবো সবাইকে ভালো প্রোডাক্ট ইউজ করার জন্য। আর কুলেন্ট, এটা হলো ফগয়েলটা বললাম। ফগয়েলের খুচরা প্রাইস একটু বলে দেন, যেহেতু ভিডিও করতেছি। 150 টাকা, মাত্র 150 টাকা করে। তাহলে এটা তো আসলে কিছুই না, মানে আমি ফ্র্যাঙ্কলি বলি, আমাদের একটা বাইক সার্ভিসিং বা বাইক মেইনটেনেন্স যে খরচটা যায়, সেক্ষেত্রে এটা কোনো খরচ না। এটা একটা আপনি কিন্তু কি একটা মজার ব্যাপার বলি, আপনি 2000 টাকা দিয়ে ফুল সার্ভিসিং করতেছেন, হ্যাঁ, কিন্তু সেখানে ফগয়েলটা মানে 400-500 টাকার একটা ফগয়েল দরকার আছে আপনার টোটাল মিলে, সেখানে আপনি মানে ইউজ করতেছেন 200 টাকা 250 টাকা টোটাল মিলে ফগয়েলটা, মানে বাজেটটা কমাই দিচ্ছেন। তো আপনি বাইকের কেয়ার করতেছেন কি আসলে? সার্ভিসিং এ কেয়ার করতেছেন, কিন্তু বাইকে কেয়ার করতেছেন না, এটাই সমস্যা। আচ্ছা, আর এটা হলো মোটোকেয়ার কুলেন্ট। এটা নিয়ে আমি এ পর্যন্ত কোনো ভিডিও করি নাই। আচ্ছা, এটা করব ইনশাআল্লাহ, একটা ভিডিও করি নাই। আসলে এটা রেজাল্ট অবভিয়াসলি ভালো আসতেছে, বাট এই জন্য আমি ভিডিওতে ছাড়তেছি, কারণ যেটা রেজাল্ট ভালো আসে না সেটা আমি কখনো ভিডিও করি না, বা আমি মানুষকে সাজেস্ট ওরকম ভাবে করি না। তো এখনো পর্যন্ত আমরা যতগুলা প্রায় 1000 লিটারের মতন আমরা ট্রাই করছি, প্রায় 1000। তো আমার কাছে ম্যাক্সিমাম 99% রেজাল্ট পজিটিভ আসছে এই কুলেন্টের ব্যাপারে। হ্যাঁ,
তো যার কারণে যারা নাকি মানে রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কুলেন্ট চাচ্ছেন, অবশ্যই তারা মোটোকেয়ারের কুলিনল এক্সপার্টটা আপনি, এটাও কিন্তু রেসিং আপনি ইউজ করতে পারেন। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন? এটা 400 টাকা হোলসেল, সরি খুচরা 400 টাকা, খুচরা 400 টাকা। আর যারা হোলসেল যদি নিতে চান অবশ্যই আমাদের পেজের সাথে যোগাযোগ করবেন, আমাদের মোটোকেয়ার বাংলাদেশ নাম্বার, স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে হবে। ওকে, এখন এটার কথা না বললেই নয় ভাই, বুঝছেন? এটা হলো মোটোকেয়ারের খুবই একটা ইমোশনাল প্রোডাক্ট। আচ্ছা, এখানে একটা দেখাই, আমরা মোটোকেয়ার এমসি কেয়ার M1। আচ্ছা আচ্ছা, এটা মানে কি? আচ্ছা, এটা হলো মোটোকেয়ারের ফার্স্ট প্রোডাক্ট। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের, হ্যাঁ এটা কিন্তু 9 M9 মানে মোটোকেয়ারের 9 নম্বর প্রোডাক্ট এটা। এটা দেখেন, এটা হলো M12 12 নম্বর প্রোডাক্ট। হ্যাঁ, এরকম এটা মোটোকেয়ারের ফার্স্ট প্রোডাক্ট। আর এটার মধ্যে আমার সবথেকে ইমোশনের একটা জায়গা, কারণ মোটোকেয়ারের আজকে যতগুলো প্রোডাক্ট দেখতেছেন, আল্লাহর রহমত অবশ্যই আছে, আল্লাহ সাহায্য করছে অবশ্যই আছে, কিন্তু এটার অবদানটা অনেক বেশি আছে। আর এদের পিছনে যারা কাজ করছে আমি তাদেরকে অবশ্যই ধন্যবাদ দিই। আমার একটা বন্ধু আছে মালয়েশিয়াতে, ওরে আমি অনেক অনেক ধন্যবাদ দিই, কারণ ও আমাকে, আমি সব কিছু মানে ওকে বলছি যে আমার এমন এমন জিনিসটা লাগবে, বাট ও আমাকে অনেক মানে হেল্প করছে এই ব্যাপারগুলোতে। ও একজন কেমিস্ট, তো আমি ওকেও ধন্যবাদ দিই আমার মোটোকেয়ারের ফার্স্ট প্রোডাক্টের জন্যে। আর আমাদের মোটোকেয়ার এই প্রোডাক্টটা আমি 4 বছর যাবৎ কাজ করি, যা এখনো পর্যন্ত কোনো ব্যাড রিভিউ নাই, আলহামদুলিল্লাহ। এখন ইনকেস যদি কারো ধরেন কিছু সমস্যা যদি হয়েও থাকে, সেটা আমি রিকভারি করার চেষ্টা করছি বা করছি, তবে প্রোডাক্টের কোনো ব্যাড রিভিউ নাই, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো এখন যারা ফোম ওয়াশের জন্য ভালো মানের এর অনেক কথা আছে, বুঝছেন ভাই, এই প্রোডাক্টটা নিয়ে অনেক কথা আছে, আসলে এত কথা একটা ব্লগে বলা যাবে না, সম্ভব না, তো আলাদা ভিডিও করব একটা। হ্যাঁ, এইটা ভালো মানের যারা ফোম ওয়াশের জেল খুঁজতেছেন, এই প্রোডাক্টটা আমি কখনো প্রমোট করি নাই। অটো সেল আলহামদুলিল্লাহ, আমার সব থেকে বেশি সেলের প্রোডাক্ট এইটা, যেটা কোনো প্রমোট বা পোস্ট না করে আমি বেশি সেল হয় মানুষের। শুধু কেন হয় জানেন, ধরেন রিকমেন্ড আমি অর্ডার পাই এটা, যে অমুকের থেকে অমুক, অমুকের থেকে অমুক, অমুকের থেকে অমুক, ঠিক আছে? তো যার কারণে এই প্রোডাক্টটা এটাই কিন্তু একটা বড়। আর আমি এখনো পর্যন্ত যদি কেউ মোটোকেয়ারের শ্যাম্পু অর্ডার করে আমি পৌঁছাই দিই, যদি সে চায়। সুবহানাল্লাহ। যদি আমি আমার এই প্রতিষ্ঠানের অনেক বড় বড় সেল বাদ দিয়েও আমি মোটোকেয়ারের শ্যাম্পুটা এটার জায়গাটা আমার কাছে অন্যরকম একটা জায়গা। ওকে। তো আর একটা জিনিস হলো যে এটার কোয়ালিটি ইনশাল্লাহ কোনো সময় আমার সজ্ঞানে কখনো খারাপ হবে না, কারণ এটা আমার ইমোশনের জায়গা, এটা হয়তো সবাইকে আমি বুঝাইতে পারবো না। মোটোকেয়ার আসলে কখনোই তার প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু কখনো কম্প্রোমাইজ করে না। হ্যাঁ, এটা হলো মজার একটা ব্যাপার বলি, সেটা হলো আমার অনেক ফ্রেন্ডরা তার ওয়াইফকে মোটোকেয়ারের শ্যাম্পু গিফট করে, কেন জানেন? থালা বাটন মাজার জন্য, কারণ এটা অনেক দেখছি যে হাতের অনেক সময় আছে যে ইয়া হয়ে গেছে, ভিমবার দিয়ে ইয়ে করতে করতে আপনার হাতে ঘা হয়ে গেছে। আমি বাসার জন্য নিতে পারবো 100%। তো এখন আমি ডিরেক্ট সাজেস্ট করি এটা মোটোকেয়ার, কারণ এটা আপনার স্কিন প্রোটেক্ট এত সুন্দর দেয়া, শুধুমাত্র ফোমিং হইলেই যে ফোম ওয়াশের শ্যাম্পু হয়ে যাবে তা না, কিন্তু আপনার স্কিনের একটা ব্যাপার আছে, এখানে বাচ্চারা কাজ করতেছে, আপনার মানুষের মুখে যাচ্ছে, তো আপনি যে কোনো একটা জিনিস দিয়ে আপনি ফোমিং করতে পারবেন, বাট সেটা অবশ্যই ফোম ওয়াশের জেল হবে হয়তোবা, কিন্তু ভালো মানের একটা শ্যাম্পু হবে না। তার এটা দিয়ে ডিশওয়াশও করা যাবে। হ্যাঁ, 100%। এবং কি আপনার মার্কেটে যদি ভিমবার থাকে, আমি ভিমবারকেও আমি এটা চ্যালেঞ্জ করতে পারবো, তার থেকে আমার কোয়ালিটি ভালো। ওয়াও, আচ্ছা। তো আপনার কখনোই হাতটা একটা স্কিন ড্যামেজটা কম হবে বা স্কিনের কোনো ক্ষতি হবে না। হ্যাঁ, আপনার বাইকের কালার যদি আপনার একটা ফ্যাট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার বাইকের জন্য সমস্যা, কারণ এখানে ওয়াশের ক্ষেত্রে ম্যাক্সিমাম বাচ্চারা ওয়াশ করে, যাদের বয়স 15 বছরের কম বা 12 বছরের কম, এরকম বাচ্চারা ওয়াশ করে। অবশ্যই তাদের এই স্কিনটা সেনসিটিভ একটা জিনিস, যদিও সে পেটে দেয় কাজ করতেছে, অবশ্যই তার প্রতি আপনার ভালোবাসা থাকা উচিত, কারণ তারা দিয়ে আপনি ইনকাম করতেছেন। তো সেই ক্ষেত্রে অবশ্যই যার ভিতরে যদি বলে যে বিএসটিআই সার্টিফাইড করার জন্য আমি 100% মোটোকেয়ার দিয়ে করতে পারবো, আমি 100% বাংলাদেশের মধ্যে যতগুলা ফোম ওয়াশের জেল আছে, মোটোকেয়ারের কাছাকাছি একটাও নাই। এটা আমি গর্বের সাথে বলতে পারি যে আমি মোটোকেয়ারের কাছাকাছি একটাও নাই। যত ভালো মানের সবারই কমপ্লেন আছে, কিন্তু মোটোকেয়ারের কোনো কমপ্লেন নাই, আলহামদুলিল্লাহ।
তো এটা আমি শুধুমাত্র সেলিং চিন্তা করি না, আমার কাছে যারা নাকি ব্যবসা করে আমি সবাই জানে যে আমি শুধু সেলিং চিন্তা করি না, আমি ছোট্ট ছোট্ট জিনিসও চিন্তা করি। স্বচ্ছতা, কোয়ালিটিটা সবসময় ফ্যাক্ট। অবশ্যই, রাইট। তো এখন এটা নিয়ে ভিডিও করার ইচ্ছা হলো এমন একটা জিনিস যে আমি এটা নিয়ে একটা ভিডিও করব। আর জাস্ট এটা আপনার ইচ্ছা, আপনি ইউজ করবেন কি ইউজ করবেন আপনার ইচ্ছা ভাই, বা যারা ইউজ করবে তাদের ইচ্ছা, একবার করে দেখতে পারেন। হ্যাঁ, একবারও না ভাই, এটার দরকার নাই, মানে কার ইচ্ছা তার ইচ্ছা। কিন্তু এই প্রোডাক্টটা আমি কখনো প্রমোট করি না, আপনি দেখেন আমার পেজে বা ইয়াতে আমি প্রমোট করি না, বাট আমার এটা ইমোশনের জায়গা। আমি যতদিন বিজনেস করবো ইনশাল্লাহ এটা আমার জন্য থাকবে, বাট আর কোয়ালিটিটা এরকমই থাকবে ইনশাল্লাহ। যাক আলহামদুলিল্লাহ। আর আরেকটা জিনিস পরিচয় করে দিই, আমাদের ভাই কিন্তু এই শ্যাম্পুটা কিন্তু ভাই নিজেই ইউজ করে, ভাই কিন্তু নিজের মানে ওয়ার্কশপ আছে, আমি ভাইয়ের পরিচয় করে দিই। ভাইয়ের ওয়ার্কশপের নাম রাইডার, এটা হলো টুঙ্গি স্টেশন রোড, আপনার মধুমিতা গলি। যদি কারো ভালো মানের ফোম ওয়াশ মানে ওয়াশ করতে চান অবশ্যই ভাইয়ের দোকানে যাবেন, টুঙ্গির গাজীপুরের আশেপাশে যারা আছে, তো অবশ্যই সার্ভিসটা ভালো পাবেন। আর ভাইও খুব ভালো মানুষ, আর ভাই মোটোকেয়ার ইউজ করে। আচ্ছা ভাই, আমি আপনাকে জিনিসটা জিজ্ঞেস করব, সেটা হলো আপনি আসেন দেখে মানে ভিডিওটা উদ্দেশ্য আছে একটা, আপনার কাছে কেমন লাগে যে মোটোকেয়ার, আপনি তো মোটোকেয়ারের আগেও কিন্তু ওয়াশ করছেন, ফোম ওয়াশ করতেন। আমি আমার এক্সপিরিয়েন্সটা একটু ছোট্ট করে শেয়ার করি। আমার সাথে তানজিম ভাইয়ের ব্যক্তিগত পরিচয় ছিল না, তো আমি প্রথমে একটা থার্ড পার্টির মাধ্যমে মোটোকেয়ারটা ইউজ করার পরে এটার ফিডব্যাক খুব ভালো। তো হঠাৎ করেই যার কাছ থেকে নিতাম সেটা বন্ধ করে দেয় সাপ্লাইটা, তার পরিবর্তে যে মানে ফোমটা আমাদেরকে দিত সেটা দেখা গেছে যে দুর্গন্ধ হতো, আমার যে ছেলেটা কাজ করতো ওদের হাতে পায়ে ঘা হয়ে যেত। তো তখন আমি আমার যার কাছ থেকে আমি মানে ফোমটা নিতাম তাকে আমি বলতাম যে তুমি আমাকে একটু মোটোকেয়ারটা এনে দাও, তো ও আমাকে নানা কস্ট দেখাইতো যে এটার দাম বেড়ে গেছে এক্সট্রা প্রফিটের জন্য। তো এমন সময় আমি এই MS ট্রেডিংয়ের পেজটা আমি ফেসবুকে পাই এবং আমি তানজিম ভাইয়ের সাথে ফোনে কথা বলি এবং আমি সরাসরি এটা ওইখান থেকে নেওয়া শুরু করি। তো আলহামদুলিল্লাহ আমার প্রতিষ্ঠানের বয়স 2.5 বছর, আমার দোকানটা অনলি বেস্ট ছিল শুধু বাইক ফোম ওয়াশ, এবং আমার দোকান আমার যে শপটা আমার যে এটা সেটা শুধুমাত্র বাইক ফোম ওয়াশের উপরে 2.5 বছর ধরে চলছে এবং আলহামদুলিল্লাহ প্রতি মাসে 600 থেকে 700 বাইক আমরা ওয়াশ করতে পারি। আমাদের টোটাল এখন যে সেটআপটা আছে আমাদের ম্যাক্সিমামই হচ্ছে মোটোকেয়ারের প্রোডাক্ট। আপনি জেনে খুশি হবেন আমি মোটোকেয়ারের যে শ্যাম্পুটা আছে এটার সাথে সাথে মোটোকেয়ারের যে ড্যাশবোর্ড পলিশ, যেমন আজকে এখানে আসলাম, আজকে আপনি হয়তো দেখেছেন আমার মোটোকেয়ারের ফ্রগওয়েল, মোটর ফ্ল্যাশ, মোটোকেয়ারের সব, কারণ আমি অনেক গুণগত মান দেখেছি অনেক জায়গায়। আমি আগে বংশাল থেকে মাল নিতাম, প্রোডাক্ট নিতাম, কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্টগুলি ছিল মানে নিম্নমানের। আমি কিন্তু পে করছি, কিন্তু আমার একটা সার্চিং ছিল যে আমি একটা ভালো মানের প্রোডাক্ট নিব। সেক্ষেত্রে আমাকে একদম কি বলবো, একদম নিজের ভাইয়ের মতো আমার পাশে এসে দাঁড়িয়েছে তানজিম ভাই, আমি তাকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই। এবং আমার আশা থাকবে যে ভাই তার যে কথাগুলো বলেছে যে কোয়ালিটিটা ধরে রাখবে, যেন আমরাও কাস্টমারদেরকে বেটার সার্ভিস দিতে পারি। আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, সেটা হলো যে আপনি 2.5 বছর দোকান স্টার্টিং শুরু থেকে যে মোটোকেয়ারের শ্যাম্পুটা ইউজ করতেন, তো এখনকার ফোমিং বা এখনকার কোয়ালিটি আর তখনকার কোয়ালিটির ভিতরে কোনো পার্থক্য পাইছেন? এখনকার কোয়ালিটি এবং তখনকার কোয়ালিটিটা সেমই আছে, এবং এই জন্য আপনি মজার বিষয় হচ্ছে আমার কাছে কিন্তু অলমোস্ট এই মোটোকেয়ারের মানে 20 লিটার শ্যাম্পু সবসময় রিজার্ভ থাকে, মানে আমি শেষ হতে দেই না, কারণ আমার তো রানিং দোকান, যেহেতু লাগবে আমি রেখে দিই। যদি এরকম আমি কোয়ালিটি খারাপ পাইতাম তাহলে কিন্তু আমি আবার রিজার্ভ করে রাখতাম না। তো আমি সবাইকে বলবো যে মোটোকেয়ারের মান সব থেকে ভালো, এটা যেটা বললো তানজিম ভাই আমি একমত, আপনারা ইউজ করেন এবং আপনারা পার্থক্যটা নিজে দেখতে পারবেন। আচ্ছা, একটা জিনিস হলো কি জানেন, সেটা হলো আমি আমার প্রোডাক্টের ব্যাড রিভিউগুলো নিজে নিজে বের করি। মোটোকেয়ারের প্রোডাক্ট আগে 25% এখানে ইউজ হইতো কেমিক্যাল, 25%। তো আমি যখন দেখলাম যে তখন 4 বছর আগের কথা, তখন যখন দেখছি যে এটা পর্যাপ্ত না, আমার কাছে ভালো মনে হচ্ছে না, আমি এটা এখন 45% করছি। হ্যাঁ, 45% করছি। আমি যদি জাস্ট মানে আমিও অনেক কম রেটে মাল দিতে পারবো ভাই, অনেক কম রেটে। আমি বাংলাদেশ চ্যালেঞ্জ মোটোকেয়ার দিয়ে না, আমি বাংলাদেশের সব থেকে মানে কম রেটে ভালো মাল দিতে পারবো, বাট সেটার ভিতরে কতটুকু কোয়ালিটি থাকবে আমি জানি না। বাট আমি অনেক, কারণ এটা নিয়ে আমি 4 বছর 5 বছর ধরে কাজ করি, বাট এটা আমি কিন্তু জানি। আপনি আজকে মার্কেটে 80 টাকা লিটার, 60 টাকা লিটার, এত কম রেটের মাল আমিও কিন্তু মানে করতে পারি, প্রমোট করতে পারি, কিন্তু আমি করি না। কারণ হলো যে
এর ভিতরে কি থাকবে জানেন, মাথা থাকবে তো পা থাকবে না, পা থাকবে তো হাত থাকবে না, এমন টাইপের, মানে একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা, মানে সঠিক উপাদানগুলো থাকবে না, থাকবে না। যেমন একটা প্রোডাক্ট তৈরি করতে সাপোজ 20টা উপাদান ছিল, কিন্তু 5টা উপাদানই ক্লোজ করে দিল। হ্যাঁ অবশ্যই, রাইট রাইট। শুধুমাত্র আমি তো একটা কথা বললাম, আপনি হুইল পাউডারের গুঁড়া মানে ফোম ওয়াশের মেশিনের ভিতরে দিলেও ফোম হবে, তো তাহলে সেটাও কিন্তু ফোম ওয়াশ হইলো, বাট অরিজিনাল যে জিনিসটা দরকার ছিল সেই জিনিসটা কিন্তু হইলো না। কারণ আপনি তো হুইল পাউডার দিয়ে আপনি কাপড় চোপড় কাচবেন, কাপড় চোপড়ের ময়লা বা মাথার চুলের ময়লা আর গাড়ির ময়লা তো আর এক জিনিস না। তো কারণ গাড়ি কিন্তু আরও সেনসিটিভ জিনিস, এমন আছে যে গাড়ির রংটা কিন্তু অনেক সেনসিটিভ জিনিস, হয়তো সেটা লোহার উপরে করা হয়েছে বাট অনেক সেনসিটিভ জিনিস। তো অবশ্যই সবাইকে, যাদের বাইক আছে, আমি বলছি না যে মোটোকেয়ার দিয়ে আপনি ওয়াশ করেন, বাট আমি চাই যে সবাই তার শখের বাইক, মানে আমি বারবার একটা কথাই বলি ভাই, হ্যাঁ, যে আপনি বাইকের প্রতি যত্ন নিচ্ছেন, কিভাবে যত্ন নিচ্ছেন, আপনি মানে সার্ভিসিং করাচ্ছেন 2000 টাকা দিয়ে, আপনি 2000 টাকা সার্ভিস চার্জ দিচ্ছেন একটা গ্যারেজকে, সে আপনার বাইকটা সার্ভিস করাচ্ছে, আচ্ছা ব্যাস সার্ভিস করাইলো, আপনি কি করলেন, আপনি ইঞ্জিন অয়েল লাগাইলেন কপি, আপনি ওয়াশ করলেন খারাপ ফোম ওয়াশ দিয়ে ওয়াশ করলেন, আপনি চেন লুপ দিলেন, এখানে ভালো মানের চেন লুপ দিলেন না, আপনি ফ্রগ অয়েল ভালো মানের দিলেন না, আপনি মানে এরকম আদার্স যে জিনিসগুলা, যে আপনি 5টা লাগাইলেন কপি, তো এত কিছু কপি লাগাইয়া ভালো একটা সার্ভিস সেন্টার থেকে সার্ভিস করে কী লাভ হইলো? আপনি ভালো মাল লাগান, ভালো একটা মিস্ত্রি দিয়ে লাগান, বা ভালো একটা সার্ভিস সেন্টারে গিয়েই লাগান, সমস্যা নাই, কিন্তু আমি বলবো যে প্রত্যেকটা মাল আপনি যাচাই বাছাই করে তারপরে লাগান, কোয়ালিটিফুল লাগাতে। হ্যাঁ, তো এখানে শুধু মানে আমি কখনো বাইকের ফুল সার্ভিসিং করাই নাই, কোনো দিনের জন্য করাই নাই। আমার মানে আমি জিক্সার বাইক মানে লাখের উপরে চালাইছি, আমার মানে 6 নম্বর জিক্সার, মানে কয়েকদিন আগে আমার জিক্সার সেল করছি, বাট আমি কোনোদিন ফুল সার্ভিসিং করাই নাই, বাট আমার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই সার্ভিস করাইছি। বাট আমার কথা হলো যে আমি কোনো খারাপ জিনিস লাগাই না, আমি একটা জিনিস, খারাপ জিনিস কাউকে প্রমোটও করি না, খারাপ জিনিস আমি কাউকে গিফটও করি না, আমি খারাপ জিনিস কখনো নিজেও ইউজ করি না, আমি কোনো খারাপ জিনিসের পক্ষেই নাই। যেটা আমার সাথে যারা মানে এখানে এতগুলো কথা বলার উদ্দেশ্য, সেটা হলো আমার মোটোকেয়ার শ্যাম্পু, কারণ এটা আমার প্রথম প্রোডাক্ট দেখে আমি অনেকগুলো কথা বললাম নিজের সম্পর্কে, কারণ আমি কখনোই কোনো ডুপ্লিকেট জিনিস বা খারাপ জিনিস আমি কখনো কাউকে নিজেও ইউজ করি না, আমি কাউকে ইউজ করাই না, সেটা আমার স্টাফ হোক, আমার বাসার হোক, বা আমার আশেপাশের। আমি যদি একটা মানে ধরেন একজন রাস্তায় ভিক্ষা করে, তার আমি একটা জিনিস দিব, সেটাও কোয়ালিটিফুল হওয়া লাগবে, আমার নীতিটা এরকম। রাইট। তো ঠিক আছে ভাই, আমি আজকে অনেকগুলো কথা বললাম আমার মোটোকেয়ারের জন্য, বাট আসলে আরও এটা নিয়ে গল্প করলে অনেক কাহিনী আছে, অনেক স্টোরি আছে ভাই, বুঝছেন, কারণ এটা অনেক ইমোশনের জায়গা, বাট আমি আর কোনো কথা বলবো না। তো আপনার কাছে অনেক ধন্যবাদ, আর ভাইয়াকে অনেক ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ। ইনশাআল্লাহ আমার এখানে দাওয়াত রইলো, রাইডার্সে অবশ্যই আসবেন, ইনশাআল্লাহ যাব। কিন্তু ভাইয়ের দোকানে বুঝছেন আমি গেলে হারাই যাই। এখন টুঙ্গি স্টেশনের যে ওভারব্রিজটা হয়েছে, মনে করেন যে বামদে ঢুকলেও হারাই যায়, ডাইনে ঢুকলেও হারাই যায়, ডাইনে ঢুকলে চলে আসি হলো আপনার ইয়াতে একদম কেতে আজিমপুর, আর বামদে ঢুকলে হয়তো খুঁজে পাওয়া যাবে। তবে ইনশাআল্লাহ ভাই আপনার দোকানে অবশ্যই ইনশাআল্লাহ যাব, দাওয়াত রইলো অবশ্যই, আমি আশা করি। ভাইয়ের দাওয়াত রইলো, ভাইয়ের ভিউয়ার্সদেরকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।